আর যার শরীর ভর্তি চুল ভবিষ্যতে সে ভেবে পাবে না চুল। আপনি কি টাকলা জনিসেন্স? টাকে রোদ পড়বে, টাক গরম হবে, বইয়ের সাথে খিটিমিটি, ছেলের মাথায় পড়বে চাটি। আমার এই তেল মেখে মুখে রাখবেন হাসি, খুশি হবে আপনার শালির ছেলের মাসি। এই তেল দুদিনে জঙ্গল তৈরি করে দেয়। হ্যাঁ ঠিক ধরেছেন, মাথায়। আমরা কথা বলবো এমন কিছু প্রাণীদের নিয়ে যারা জানে না যে চুলেরও একটা মর্যাদা আছে। এদের তো লজ্জা লাগা দরকার। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অফ বালের ডিপার্টমেন্ট মানে চুলের ডিপার্টমেন্ট থেকে জানা গেছে এদের এমন চুল কাটার কারণ এদের কোভ্যাক্সিনের বদলে গোভ্যাক্সিন দিয়ে দেওয়া হয়েছিল। আর সেকেন্ড কারণ ফুকুন ওইসব যেন মাথায় না ঢোকে, বা মানে ওদের থেকে আমার কোনো ডিজিজ না শুরু হয়ে যায়, ওদের ছোঁয়া লেগে আমার কোনো রোগ না হয়। এবং থার্ড কারণ নেশা করে কিনা আমি জানি না, একবার দেখতে হবে কোনো পাতা পাতা খায় কিনা। ওই পাতা বলে একটা নেশা আছে, ওটা আবার মাঝে মাঝে খায় কিনা খবর রাখতে হবে। মিউজিক। এখানে আপনি কি হিরো আলমকে দেখতে পাচ্ছেন? আপনি কি নিজের চোখকে একদম বিশ্বাস করতে পারছেন না? তাহলে বলে দিই, এটা হিরো আলমের বিগ ফ্যান। Do you know the power of Hero Alom? So let's see. তাহলে এটা দেখুন, এখানে কি আপনি মেসিকে দেখতে পাচ্ছেন? তাহলে আপনি একদম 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 ভুল। এখানে রোনাল্ডোর এই ছবিটাকে কপি করা হয়েছে। লিওনার্দো দা ভিঞ্চি যদি বেঁচে থাকতেন আর যদি এই ছবিটা দেখতেন তাহলে তিনি হয়তো বেঞ্চিতে মাথা ঢুকে মরে যেতেন। আপনি কি আনারস খেতে ভালোবাসেন? আপনি কি রাতের স্বপ্নের বদলে, ড্রিম গার্লের স্বপ্নের বদলে আনারসের স্বপ্ন দেখেন? তাহলে এই হেয়ার কাট শুধু আপনারই জন্য। আর এইরকম বার্গার দেখে তো চার্লি চ্যাপলিনের মতো লোকেরাও ভুলে যাবে যে এটা জনসেন্সের টাক না বার্গার। আপনি কি বালার মতো মাকড়সা ভালোবাসেন? তাহলে এই হেয়ার কাট শুধুই আপনার জন্য। কিন্তু এই হেয়ার কাট বালার হলে হয়তো ভালো হতো, কিন্তু দুর্ভাগ্যবশত বালার পথ পেলে কোনো বাল নেই। যে জানে তাকে যেমন জ্ঞানী বলে, যে খেলে তাকেও বলে প্লে বয়। আপনি কি কোনো প্লে বয় বা স্পোর্টসম্যান? তাহলে আপনি এইগুলোর মধ্যে যে কোনো একটা ট্রাই করতে পারেন। আপনার গার্লফ্রেন্ড কি আপনাকে ছেড়ে চলে গেছে? সিম্পল ট্রিক করুন আর মজা দেখুন। এক্ষুনি আপনার বাড়ির আশেপাশে সেলুনে যান আর এরকম হেয়ার কাট করুন, এবং সরাসরি চলে যান গার্লফ্রেন্ডের কাছে। আর তারপরে গার্লফ্রেন্ডের রিয়াকশনটা হবে কিছুটা এরকম। আপনি কি চাইছেন যে আপনার মাথায় বাটি ঘটি থালা বাটি কিছু রেখে চুল কাটবেন? তাহলে এই ভিডিওটা দেখুন। লজ্জাপতি লতা এক্সপায়ার। আহা, সাইড ব্যান্ড দেখো, যেন সামনে সানি লিওন দাঁড়িয়ে আছে আর ডাকছে। কি লাগছে, সেই লাগছে। এইবার দেখাবো জন্মের সময় দু ফোঁটা পোলিও না খেলে কি হয়, কিরকম চুলকনি হয়। সবার থেকে ঠিক উল্টো। মানে যতটা আমরা ফাঁকা রাখি এর ততটাই চুল আছে, বাদ বাকি উপরের সব ফাঁকা। এর সবার থেকে উল্টো কিছু করতে হবে। ধরো একে কেউ চাউমিন খেতে দিয়েছে একটা প্লেটে, এই প্লেটটা যাতে না নোংরা হয় তার জন্য চাউমিনটা মাটিতে রেখে খাবে, কারণ একে সবার থেকে উল্টো কিছু করতে হবে। আর ধরো এই টয়লেটে গেছে, টয়লেটে কি জন্য যায়? ধরো এই টয়লেটে গেছে টয়লেট করতে, একে সবার থেকে উল্টো কিছু করতে হবে। তার জন্য এর মাথাটা নিচের দিকে পুড়ে দিতে হবে আর পেছনটা উপরের দিকে করে টয়লেট করতে হবে, কারণ একে সবার থেকে আলাদা কিছু করতে হবে। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা অন করে রাখো, কারণ এই ধরনের ভিডিও আসবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো।
এই দেখবেন। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ সে তরঙ্গে ছুটি রঙ্গে পাছে পাছে দাতা থই থই